বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক শ্রোতাবৃন্দ, আজকে আপনাদের 64 সিরিজের ক্যাবরুমের ভিউ দেখাবো। কীভাবে 64 সিরিজ ইঞ্জিনটি ক্যাবরুম থেকে ড্রাইভিং রুম থেকে পরিচালিত হয়, ড্রাইভার সাহেব কীভাবে গাড়ি পরিচালনা করে। সম্মানিত দর্শক মণ্ডলী, দেখুন এটাই 64 সিরিজ ইঞ্জিনের ক্যাবরুম, ড্রাইভিং ক্যাবরুম। এখান থেকে ড্রাইভার সাহেব ট্রেন পরিচালনা করে থাকেন। এখানে সব কিছুই আছে। এখানে দুইটা প্যানেল বোর্ডের মাধ্যমে এই ট্রেনটি পরিচালিত হয়। এক একটি ইঞ্জিনের এক এক রকম প্যানেল বোর্ড, এক একটি ইঞ্জিনের এক এক রকম ড্রাইভিং সিস্টেম। এই নিয়েই বাংলাদেশ রেলে পরিচালিত হয়। গাড়িটি স্মুথলি চলছে। এই ট্রেন চালাতে গেলে ড্রাইভার সাহেবকে সবসময় মনোযোগ দিয়ে থাকতে হয়, সামনে ভিউ দেখতে হয়। পাশাপাশি এই প্যানেল বোর্ডটি দেখছেন, এই প্যানেল বোর্ডে সব কিছু এখানে গোটা ট্রেনের বা গোটা ইঞ্জিনের সব কিছু এখানে দেখা যায়। এখানে মিটারগুলো দেখছেন, বিভিন্ন মিটার দেখছেন, হ্যান্ড টোটাল। এরকমই একটা প্যানেল বোর্ড ওই পাশে আছে। এই প্যানেল বোর্ড দুই পাশে দুইটা আছে, কারণ যখন ড্রাইভার সাহেব তার চেয়ার পরিবর্তন করে ওই পাশে থেকে যাতে ট্রেনটি পরিচালনা করতে পারে। সব মিলাই ট্রেনটি পরিচালনা করতে গেলে এলএম সাহেবকে এই প্যানেল বোর্ডের সব কিছুর উপরেই তার অভিজ্ঞতা থাকতে হবে। সব কিছু সম্পর্কেই ঘন ঘন দেখতে হবে। কোনো কিছু ইঞ্জিনের সমস্যা হলে এই প্যানেল বোর্ডে মাধ্যমে সে জানতে পারবে। কোনো প্রেশার ফল করলে যে মিটারগুলা দেখছেন, এই মিটারগুলাতে শো করবে। কোনো যদি বিকট শব্দ হলে এখান থেকে শোনা যাবে। দেখতে থাকুন। যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, এই ইউটিউব চ্যানেল বাংলা রেল চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম। সুন্দর সুন্দর ভিডিও পেতে পাশে থাকুন।